আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি উষা আছি সাথে। আপনারা দেখছেন সিএনসি ডিজাইন মাস্টার কোর্স। আজকে আমাদের লেসন নাম্বার 25। আজকে আমরা দেখব হচ্ছে জালি ডিজাইন। আসলে জালি ডিজাইনটা কি সেটা আগে আমাদের একটু জানতে হবে। জালি ডিজাইন বলা হয় যে কোনো একটি কাঠ অথবা বোর্ডের এক পাশ থেকে কেটে অন্য পাশ ফুটো করে বের হয়ে আসাটাকেই বলা হয় হচ্ছে জালি ডিজাইন। তো এর মধ্যে আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। সেই ডাইনিং টেবিলে চেয়ার প্লাস হচ্ছে ডাইনিং টেবিলের গ্লাস টপের নিচে যে অংশটুকু দেখতে পাচ্ছি, এই পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে ফুটো হয়ে, এটাকেই বলা হয় হচ্ছে জালি ডিজাইন। এগুলাকে যখন আমরা মেশিনে কাটবো তখন আমরা জালি ডিজাইন হিসেবেই সেটাকে কাটবো। যেমন এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছেন, চেয়ারের মাঝে যেই অংশটুকু রয়েছে এখানে এই পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে, এটাকে বলা হয় হচ্ছে জালি ডিজাইন। আমরা এমডিএফ বোর্ডে অনেক সময় জালি করে থাকি মেশিনের মাধ্যমে, সিএনসি রাউটার। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ডিজাইনটি রয়েছে, এটা কিন্তু একটি জালি ডিজাইন। জালি ডিজাইন আরও বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, যেমন হচ্ছে গিয়ে ইন্টেরিয়র ফার্ম যারা কাজ করে, যেমন ইন্টেরিয়র ডিজাইনগুলো যারা করে তাদের কিন্তু প্রচুর পরিমাণে জালি ডিজাইন করানো লাগে। তো এমন অনেক কাজ রয়েছে, যেমন এখানে সেপারেটর দেখতে পাচ্ছেন, আমাদের একটি সামনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখানে একটি হচ্ছে ডাইনিং রুম, ও পাশে এ পাশে হচ্ছে একটা ড্রয়িং রুম, দুইটার মাঝে হচ্ছে একটি সেপারেশন দেওয়া আছে জালির মাধ্যমে। ঠিক আছে, এই যে কাজগুলো দেখতে পাচ্ছি এগুলোই হচ্ছে জালি ডিজাইন। আজকে আমরা দেখব হচ্ছে এই জালি ডিজাইনগুলো কিভাবে আর্টকেম সফটওয়্যারের মাধ্যমে তৈরি করতে হয়। তো এর জন্য আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে আমাদের যেই ফোল্ডারটি রয়েছে, যে ফোল্ডারগুলো আপনাকে অলরেডি দেওয়া হয়েছে। যাদের কাছে নেই তাদেরকে বলবো আমাদের যেই টেলিগ্রাম গ্রুপটি রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, এবং হচ্ছে এখানে যে ফাইলগুলো দেওয়া আছে সেই ফাইলগুলো আপনারা কালেক্ট করে নেবেন। সেখানে জিপ ফাইলের পাসওয়ার্ডটাও দেওয়া আছে। আর টেলিগ্রামে গ্রুপের লিঙ্ক আমার যে ভিডিও ডিসক্রিপশন থাকবে সেখানে পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আমাদের যেই প্লে লিস্টটি রয়েছে, প্লে লিস্টটি অ্যাক্সেস করে নেবেন এবং বুকমার্ক করে নেবেন। প্লে লিস্টটি বুকমার্ক করে রাখলে যখনই নতুন ভিডিও আপলোড হবে আপনারা কিন্তু সাথে সাথে সেই নোটিফিকেশনটি পেয়ে যাবেন এবং দেখতে পারবেন সবার আগে। আমরা চলে যাব হচ্ছে আমাদের যে ফোল্ডারটি রয়েছে সেই ফোল্ডারটির মধ্যে। আমাদের ফোল্ডারটিতে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা এখানে দেখব হচ্ছে জালি নামে একটি ফোল্ডার কিন্তু রয়েছে। এই জালি নামে ফোল্ডারটিতে আমরা ঢুকবো। এখানে দেখেন কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলোই হচ্ছে জালি ডিজাইন। তো এখান থেকে আমরা একটি ডিজাইন আজকে ড্রয়িং করে দেখব কিভাবে হচ্ছে এই জালি ডিজাইনগুলো রেডি করতে হয়। তো এর জন্য সর্বপ্রথম আমরা যে ছবিটি নিব সেটি হচ্ছে এই ছবিটি। এখান থেকে আমরা আর্টকেম সফটওয়্যারটি নিয়ে নিচ্ছি। আর্টকেম সফটওয়্যারের মধ্যে এই ছবিটিকে ড্র্যাগ এন্ড ড্রপ করে ছেড়ে দিব, তাহলে আমাদের এখানে একটা উইন্ডো আসবে। এই উইন্ডোতে আমরা এখানে সাইজ দিয়ে দেব। আমরা এতদিন দরজা করেছি, দরজার জন্য একটি সাইজ ছিল হচ্ছে গিয়ে 81/39, যেটার হাইট আমরা 81 দিয়ে দিতাম। আর এখন আমরা হচ্ছে গিয়ে জালি করব। তো জালি করার জন্য আমাদের এখানে সাইজ দিতে হবে কত। জালির কোনো আসলে নির্দিষ্ট কোনো সাইজ নেই। এটা এমন হতে পারে যে আপনার পুরা দেয়াল জুড়ে আমরা একটা জালি ডিজাইন করব। তো সেখানে কি করতে হবে যে আমাদের ওই দেয়ালের যে সাইজটুকু রয়েছে সেই সাইজটুকু ধরে কিন্তু আমাদের হচ্ছে জালি ডিজাইনটা কমপ্লিট করতে হবে। তো এখানে এখানে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটার জন্য আমি একটা সাইজ নিয়ে নিচ্ছি। প্রথমত এখানে ইমেজ সাইজ দিব, ইমেজ সাইজ থেকে ইঞ্চিতে চলে যাব। দেন আমরা এখানে একটা সাইজ দিয়ে দিচ্ছি, ধরুন এটাকে 4 ফিট লম্বা এবং চওড়ায় আমরা হচ্ছে এটাকে 2 ফিট করে দিব অথবা 22 ইঞ্চি করে দিব। তো এখানে আমরা হাইটটা নিয়ে নিলাম হচ্ছে 4 ফিট। দেন আমরা এখানে ওকে করে দিব। ওকে করা হয়ে গেলে আমাদের পেজের মধ্যে হচ্ছে গিয়ে এই ছবিটি কিন্তু ইনপুট হয়ে গিয়েছে আর্টকেমের পেজে। এখন আমরা এটাকে হচ্ছে গিয়ে ডিজাইনটা কমপ্লিট করব। তো ডিজাইন কমপ্লিট করার জন্য আমাদের অনেকগুলো ওয়ে আছে। তো এর মধ্যে 3টা খুবই পপুলার। এর মধ্যে সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইমেজ ট্রেস। আমরা যারা ইলাস্ট্রেটরে কাজ করেছি আমরা জানি যে এক কালার ছবি হলে খুব সুন্দরভাবে কিন্তু ইলাস্ট্রেটরে হচ্ছে ইমেজ ট্রেস করা যায়। এই সেম কাজটা কিন্তু আমরা আর্টকেমের মাধ্যমেও করতে পারি। তো এর জন্য আমরা যেটা করব, প্রথমত আমাদের নিচে দেখতে পাচ্ছেন কালার প্লেট, এখানে কিন্তু অসংখ্য কালার রয়েছে। তো এখান থেকে আমাদের কালারগুলোকে আগে হচ্ছে আমাদের এখানে মাইনাস করে দিতে হবে। মানে এখানে অসংখ্য কালার থেকে মাত্র 2টি কালার রাখতে হবে। একটি হচ্ছে হোয়াইট কালার, দেন আরেকটি হচ্ছে রেড কালার। এর জন্য আমরা যে টুলসটা ব্যবহার করব, এখান থেকে আমরা চলে যাব হচ্ছে বিটম্যাপ টুলস। বিটম্যাপ টুলস থেকে আমরা এখান থেকে যাব হচ্ছে কালার, এড কালারের মধ্যে যে আইকনটা রয়েছে ডান পাশে, এটাতে ক্লিক করব। তো এখানে আমরা পাবো হচ্ছে রিডিউস কালার নামে একটা অপশন। এটাকে আমরা চাইলে এখানে ওপেন করে রাখতে পারি। ওপেন করে রাখলে এখান থেকে শুধু ক্লিক করলেই হয়ে যাচ্ছে। তো আমরা এখানে রিডিউস কালারে একটা ক্লিক করব। দেন আমাদের এখানে একটা উইন্ডো আসবে যেটার মধ্যে লেখা আছে যে রিডিউস নাম্বার অফ
কালার ইন ইমেজ। তো প্রথমে লেখা আছে কারেন্ট নাম্বার অফ কালার ইন ইমেজ 250, দেন নিউ ম্যাক্সিমাম নাম্বার অফ কালার ফর ইমেজ, আমরা কতটা কালার দিতে যাচ্ছি। তো এখানে 249টা রয়েছে, এখান থেকে আমি সবগুলো কেটে মাত্র 2 রাখবো। 2 রাখা হলে দেন আমরা এখানে ওকে করব, দেন আমরা এখানে ইয়েস করবো, দেন আরেকবার ওকে করব। এইটুকু করে ফেললে দেখবেন যে নিচ থেকে আমাদের সবগুলো কালার কিন্তু চলে গিয়েছে, একমাত্র শুধু হচ্ছে সাদা এবং লাল এই দুইটি কালার এখানে রয়ে গেছে, আর বাকি সবগুলো কিন্তু চলে গেছে। কালারগুলো চলে গেলে আমাদের যেটা করতে হবে, দেন আমাদের আরেকটা টুলস ব্যবহার করতে হবে। সেই টুলসটার নাম হচ্ছে বিট ম্যাপ টু ভেক্টর। এটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এইখানে একটা সেটিং চেঞ্জ করে দিতে হবে। প্রথমে রয়েছে হচ্ছে পিক্সেল টলারেন্স, এটা 1 থাকুক। দেন আমরা এখানে স্প্লাইন অল পয়েন্ট এটা উঠায় দিয়ে এখানে আমরা দিব হচ্ছে কিপ লাইন এখানে 15 দেওয়া আছে, কিপ লাইন 15ই থাকুক, এখানে আমরা চেঞ্জ করতেছি না, ডিফল্টভাবে যেটা আছে সেটাই থাকবে। দেন আমরা এখানে ক্রিয়েট ভেক্টর একটা ক্লিক করব। ক্রিয়েট ভেক্টরে ক্লিক করার সাথে সাথে ম্যাজিকের মতো যেটা হবে, আমাদের এখানে প্রত্যেকটা লাইন কিন্তু ভেক্টর হিসাবে চলে আসবে। আমরা এখানে যদি ইমেজটাকে হাইড করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে কিন্তু ইমেজগুলো ট্রেস হয়ে ভেক্টর লাইনগুলো কিন্তু বেরিয়ে আসছে। ঠিক আছে, এইভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই একটি ইমেজ থেকে ভেক্টর লাইনগুলো কিন্তু বের করে নিয়ে আসতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু এখানে ছোট্ট একটি প্রবলেম থেকে যায়, সেই প্রবলেমগুলো হচ্ছে আমরা যদি ছবিটাকে একটু জুম করি তাহলে দেখতে পাবো যে কর্নারগুলো কিন্তু শার্প হয়নি, দেন হচ্ছে গিয়ে যে লাইনগুলো ছিল কার্ভ লাইনগুলো এগুলো কিন্তু খুব বেশি একটি স্মুথ হয় নাই, এবং কর্নারগুলো এভাবে কেটে গেছে, ভেঙে গেছে। তো এটা যেটা হয় অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক সময় আর্জেন্ট কাজ কমপ্লিট করে দেওয়ার দরকার পড়ে, তখন আমরা এইভাবে কাজটা করে দিতে পারি। কিন্তু নর্মালি আমরা এইভাবে না করে দেওয়াটাই উত্তম, কারণ এভাবে কিন্তু কাজের ফিনিশিং খুবই বাজে আসে। চাইলে আপনারা এখান থেকে এগুলোকে আবার লাইন টেনে টেনে কিন্তু এই জিনিসগুলোকে ঠিক করে দিতে পারেন। তো এটা ছিল একটা ওয়ে কীভাবে হচ্ছে আমরা জালি ডিজাইন রেডি করব। সেকেন্ড যে ওয়েটা হচ্ছে সেটা হচ্ছে ড্রয়িং করা। আমি এখানে Ctrl Z দিয়ে আবার আগের জায়গায় ফেরত আসতেছি। আগের জায়গায় ফিরে এসে দেন আমরা যেটা করব, আমরা চাইলে এখন কি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কর্নার যদি আমি রেডি করি তাহলে কিন্তু টোটাল ডিজাইনটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো এর জন্য আমরা কি করব, প্রথমত উপর থেকে নিচে আমরা একটা লাইন ক্রিয়েট করব, দেন এটাকে আমরা এখানে সেন্টার করে দিব। দেন আমরা এইখানে বাঁ দিক থেকে ডান দিকে একটা লাইন দিব, এটাকেও আমরা হচ্ছে এখানে সেন্টার করে দিব। এখন যদি আমরা এইটুকু ড্রয়িং করে ফেলতে পারি তাহলে কিন্তু বাকিগুলো আমরা হচ্ছে গিয়ে মিরর করে দিলেই কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের ডিজাইনটা। তো কিভাবে আমরা ড্রয়িং করব আমরা একটু দেখি। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার মেথড। প্রথম মেথডে আমরা দেখেছিলাম হচ্ছে কিভাবে ইমেজ ট্রেস করে আমাদের হচ্ছে ভেক্টরগুলো বের করতে হয়। এখন যে মেথডটা দেখব সেটা হচ্ছে কি ড্রয়িংয়ের মাধ্যমে কিভাবে আমরা সেই কি বলে ভেক্টরগুলো বের করে নিয়ে আসব। তো আমরা এখানে জুম করে নিচ্ছি, দেন আমরা এখানে একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। রেক্ট্যাঙ্গেলটাকে এইখান থেকে শুরু করে নিয়ে এইখান পর্যন্ত আমরা একটা ড্রয়িং করে নিচ্ছি। আরেকটা বিষয় মনে রাখতে হবে, আমরা 2Dতে যেভাবে ড্রয়িং করেছি প্রত্যেকটি লাইন এইভাবে ধরে ধরে ড্রয়িং করেছি, আমাদের জালিতে কিন্তু এইভাবে ড্রয়িং করা দরকার পড়ে না। আমরা শুধু যেই জায়গাটুকু হচ্ছে কেটে পড়ে যাবে ওইটুকুই যদি আমরা ড্রয়িং করি তাহলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারতেছেন। আমি এখান থেকে ইমেজের অপাসিটিটা একটু কমিয়ে দিচ্ছি। সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে এন প্রেস করব। এন প্রেস করে এইখানে এই কর্নারে যেখান থেকে হচ্ছে লাইনটা বাঁকা হয়েছে সেখান থেকে আমি একটা আই প্রেস করে একটি পয়েন্ট অ্যাড করে দিব। পয়েন্ট অ্যাড করা হয়ে গেলে এই পয়েন্টটাকে ড্রাগ করে ধরে আমরা এইখানে কিন্তু দিয়ে দিলে আমাদের এইটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক আছে, দেন আমরা আবারও একটি রেক্ট্যাঙ্গেল নিয়ে কিন্তু এখান থেকে এইটুকু একটা কমপ্লিট করে দিতে পারছি। মানে এক কথায় আমাদের পুরোটা ডিজাইন হচ্ছে কি ড্রয়িং করে ফেলতে হবে। ঠিক আছে, এইভাবে আমরা ড্রয়িং করে যদি একটা কর্নার রেডি করি তাহলে কিন্তু আমরা এই পাশে এবং নিচের দিকে যদি মিরর করে দিই তাহলে কিন্তু আমাদের ড্রয়িংটা বেরিয়ে আসবে। তবে এইখানেও ছোট্ট একটা প্রবলেম থেকে যায় এইভাবে ড্রয়িং করার ক্ষেত্রে, সেটা হচ্ছে আমরা যেখানে হচ্ছে গিয়ে নতুন নতুন রেক্ট্যাঙ্গেল নিচ্ছি বা লাইন নিচ্ছি তখন কি হবে, এইখানের যেই গ্যাপ এবং এখানে আরেকটা নেওয়ার পরে যে গ্যাপ এবং এখানে যে পাশের যে গ্যাপটা হবে সবগুলো গ্যাপ কিন্তু অনেক সময় সিমিলার হবে না। দেখা যাবে যে এক জায়গায় যদি আপনার হচ্ছে 6 mm থাকে, অন্য জায়গায় আপনার 5 mm, এমন আর কি একটা ডিফারেন্ট থেকে যায়। তো এইটা থেকে মুক্তির আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে থার্ড মেথড। এই থার্ড মেথডটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমাদের জালি একদম 100% কিন্তু অ্যাকুরেট হবে। মানে যে জালিগুলো হচ্ছে আমরা মিররের মাধ্যমে করতে পারি। আবার কিছু কিছু জালি রয়েছে এখানে আমরা ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি যে এইখানে লতা পাতার যে জালিগুলো
রয়েছে সেগুলো কিন্তু বোথ সাইড অফসেট, মানে আমরা থার্ড যে মেথডটা দেখব সেটাই হচ্ছে বোথ সাইড অফসেটের মাধ্যমে দেখব। সেগুলো কিন্তু এই টাইপের যেই জালিগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেবল না। শুধু হচ্ছে কি এই টাইপের যে জালিগুলো রয়েছে যেগুলো হচ্ছে মিরর করলে হয়ে যাচ্ছে সেগুলোর মধ্যে কিন্তু ওই টাইপের বোথ সাইড অফসেট যে মেথডটা, থার্ড মেথডটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। আশা করি বুঝতে পারতেছেন। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে বোথ সাইডের মাধ্যমে আমরা এই জালিটুকুকে একদম 100% অ্যাকুরেটভাবে কমপ্লিট করতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা হচ্ছে গিয়ে দেখে আসি কিভাবে বোথ সাইড অফসেটের মাধ্যমে জালিটাকে আমরা কমপ্লিট করব। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। থার্ড মেথডটি ব্যবহার করার জন্য আমরা যেটা করব, প্রথমত এগুলোকে আমরা এখন ডিলিট করে দিচ্ছি। আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে যে লাইনটা দেখতে পাচ্ছি এবং এখানে যে লাইনটা দেখতে পাচ্ছি এইগুলো লাইনের মিডল ধরে আমাদের হচ্ছে ড্রয়িং করে নিতে হবে। তো সেটা কিভাবে করব, আমরা এখানে রেক্টেঙ্গেল নিচ্ছি। তো প্রথমত হচ্ছে কি বাহিরের যে সাইডের যেটা ছিল সেটাকে আমাদের ড্রয়িং করে নিতে হবে। আমরা এই বক্সের মিডল ধরে একটা লাইন এঁকে নিলাম। আর আঁকতে হবে হচ্ছে গিয়ে এই কর্নারটুকু, বাহিরে আমাদের ফোকাস করার দরকার হবে না, ঠিক আছে। এবং মিডল লাইন ধরে আঁকলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটাকে একটু ডান পাশে একটু সরিয়ে দিচ্ছি। এখন আমরা এখান থেকে একটা পলি লাইন নিব, এখানের মিডলে আঁকবো। ধরেন এখান থেকে একটা ক্লিক করলাম, কন্ট্রোল ধরে রাখলে লাইনটা সোজা যায়। এখানে একটা ক্লিক করলাম, দেন এই মিডল অনুযায়ী উপরে এনে এখানে আরেকটা ক্লিক করে দিলাম। ওকে, এইটুকু হয়ে গেলে আমরা যেটা করব, এই লাইনটাকে আমরা মিররে যাব, মিররে গিয়ে রাইট সাইডে একটা মিরর করে দিব। মিরর করা হয়ে গেলে এইটাকে এরো কিয়ের মাধ্যমে বাম দিকে একটু সরাই দেব। কতটুকু পর্যন্ত সরাবো, যেখানে আমাদের ছবির সাথে হচ্ছে কি মিডলটা মিলে যাচ্ছে সেই পর্যন্ত আমরা সরাই দিব। ওকে, এতটুকু হয়ে গেলে এই টোটালটাকে আমরা সিলেক্ট করব, যতটুকু আমাদের মাঝখানে আঁকলাম এটাকে আমরা একটা বটম মিরর দিব। বটম মিরর দিয়ে এটাকে আমরা ডাউন এরোর মাধ্যমে নিচে নামিয়ে দেব। এক কথায় আমাদের হচ্ছে মিডল লাইনগুলো এঁকে নিতে হবে আমাদের এই ডিজাইনটার। এটুকু হয়ে গেলে দেন এটাকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে আবার বটমে আরেকটা মিরর দিয়ে দিব এবং এটাকে আবার উপরের দিকে উঠাই দিব। ওকে, কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে একটি পলিলাইন নিব, পলিলাইন নিয়ে এইখানের লাইনগুলোকে আমরা এভাবে ড্র করে দিব। ওকে, আবারও পলিলাইন নিচ্ছি এখান থেকে নিয়ে এইটুকু। ওকে, এবার নিচের যে অংশটুকু রয়েছে সেটাকেও করে দিচ্ছি। ওকে, এখন লাস্ট যে পার্টটা রয়েছে সেটাকে এইভাবে লাইনটা টেনে দিলাম, কমপ্লিট। এখন এইখানে দেখুন মাঝখানে দুইটা লাইন ক্রস করেছে, তো সেটাকে আমরা এইভাবে এখান থেকে কেটে দিচ্ছি। কেটে আমরা যেটা করব এটাকে একটা জয়েন করে দিব। তো এটাকে ধরবো, দেন এটাকে ধরবো, রাইট ক্লিক করব, জয়েন করে দিব। এই পাশটাকেও জয়েন করে দিব। ওকে, ইমেজটাকে যদি হাইড করা হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে একদম মিড লাইন ধরে ধরে। এখন আমাদের পালা হচ্ছে বোথ সাইড অফসেটের মাধ্যমে ডিজাইনটাকে বের করে নিয়ে আসা। তো এর জন্য আমরা যেটা করব, টোটাল এই কর্নারটুকুকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে। আমাদের খেয়াল করতে হবে কি, যে এখানের আমাদের যেই গ্যাপটা রয়েছে, মানে এখানের যেই থিকনেসটা রয়েছে সেটা কত আছে। এর জন্য আমরা এখান থেকে মেজারমেন্ট টুলসের সাহায্য নিব। মেজারমেন্ট টুলস ধরে এখানে একটা ক্লিক করব, দেন আমরা এইখানে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে এটার ডিস্টেন্সটা কত রয়েছে। এখানে প্রায় আমরা দেখতে পাচ্ছি 0.879, মানে প্রায় 1 ইঞ্চি থেকে সামান্য একটু কম হচ্ছে কি এটার ডিস্টেন্সটা রয়েছে। তাহলে আমরা যেটা করব, বোথ সাইড অফসেট যেহেতু দিব তাহলে আমার এটাকে হাফ করে নিতে হবে। তো আমি যেটা করব, এটাকে আমরা হচ্ছে 0.9 হিসাবে ধরি। তো 0.9 হিসাবে যদি ধরি তাহলে আমরা এখানে চলে যাব হচ্ছে অফসেটে যাওয়ার পর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে 0.9-এর অর্ধেক যদি হয় 0.45, ঠিক আছে। দেন আমরা এখানে বোথ সাইড অফসেটে দিব। দেন আমরা এখানে শার্পে রাখলাম। আর এইটাতে একটা টিকমার্ক রাখতে হবে, সেটা হচ্ছে কি ডিলিট অরিজিনাল ভেক্টর। এটাতে যদি টিকমার্ক রাখি তাহলে বর্তমান যে লাইনগুলো রয়েছে সেগুলো ডিলিট হয়ে কিন্তু নতুন লাইন ক্রিয়েট হবে। এখানে একটা ক্লিক করতেছি আমি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইনগুলো কিন্তু ডিলিট হয়নি, মানে আগের লাইনগুলো সহ রয়ে গিয়েছে। তো এর জন্য আমরা যেটা করব, সহজভাবে
করে ফেলবো আমরা হচ্ছে এটাকে সিলেক্ট করে এখানে ডিলেটে একটা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়া হয়ে গেলে আমরা এখানে দেন অফসেট করলে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু প্রথমের যে লাইনগুলো ছিল সেগুলো ডিলেট হয়ে নতুন লাইন ক্রিয়েট হয়েছে। ওকে, দেন আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমরা কিন্তু সেম কাজটা মিলিমিটারেও করতে পারি। মিলিমিটারে কীভাবে করব, ধরুন আমাদের পেজটা আমি কন্ট্রোল জেড দিয়েছি, আমাদের পেজটা রয়েছে মিলিমিটারে, এখানে আমরা মডেলস থেকে মিলিমিটার করে ওকে করে দিচ্ছি। ওকে করা হয়ে গেলে আমরা এখান থেকে মেপে নিব যে আমাদের এইটুকু সাইজ কত মিলিমিটার রয়েছে। এখান থেকে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম, তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 21.894 পর্যন্ত আমাদের এটা রয়েছে, তার মানে হচ্ছে প্রায় 22 মিলিমিটার। তো এর জন্য আমরা যেটা করব, এই কর্নারটুকুকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে অফসেটে যাব। অফসেটে যাওয়ার পর আমরা এখানে কিন্তু দিতে পারি 22-এর অর্ধেক 11 দিতে পারি। 11 দিয়ে আমরা সেমভাবেই শার্পে রাখবো। দেন আমরা এখানে ডিলেট অরিজিনাল ভেক্টরের টিকমার্ক রেখে আমরা এখানে অফসেট করে দেব। অফসেট করা হয়ে গেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানের জালি ডিজাইনটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে কমপ্লিট করার জন্য আমরা যেটা করব, তো প্রথমত হচ্ছে বাহিরের যে সাইডের যে লাইনটা রয়েছে এটাকে আমাদের ডিলেট করে দিতে হবে এবং ট্রিম টুল নিয়ে এই দাগ এবং এই দাগের বাহিরে যাবতীয় যা আছে কমপ্লিটলি ডিলিট করে দেবো। এভাবে কেচি দিয়ে কেটে কেটে কমপ্লিট করে ফেলবো। ওকে, এইখানে যতগুলো বাড়তি রয়েছে সবগুলোকে কাটা হয়ে গেলে আমরা যেটা করব, এইখান থেকে এই কর্নারটুকুকে সিলেক্ট করে মিররে যাব। মিররে যাওয়ার পর রাইট সাইডে একটা মিরর করে দিব। দেন টোটালটাকে সিলেক্ট করে বটমে একটা মিরর করে দিব। এইটুকু হয়ে গেলে আমরা টোটালটাকে আবারও সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে জে প্রেস করব। জে প্রেস করে এখানে একটা জয়েন করে দিব। তাহলে দেখবেন প্রত্যেকটা লাইন কিন্তু আমাদের বক্সগুলো কিন্তু জয়েন হয়ে যাবে। এখন আমাদের এই জালি ডিজাইনটা কিন্তু পারফেক্টলিভাবে টুলপাথের জন্য রেডি হয়ে গিয়েছে। ঠিক আছে, এখন শুধু আমরা যদি এটাকে সাইজটা ঠিক করে আমরা হচ্ছে টুলপাথ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের জালি ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করতেছি আপনারা বুঝে গেছেন কিভাবে একটি জালি ডিজাইন 3টা মেথডের মাধ্যমে হচ্ছে আমরা কমপ্লিট করতে পারি। তো মেথড নাম্বার 1 ছিল হচ্ছে কি ইমেজ ট্রেস করে কিভাবে বের করতে হয়। সেটা একমাত্র হচ্ছে আমরা যখন আর্জেন্ট কাজ করব তখনই আমরা ব্যবহার করব, এছাড়া আমরা ব্যবহার করব না। আর দ্বিতীয় মেথডটা হচ্ছে ড্রয়িংয়ের মাধ্যমেও চাইলে আমরা সবসময় করতে পারি, কিন্তু এতে একটু খেয়াল রাখতে হবে যাতে আমাদের প্রত্যেকটা লাইনের গ্যাপ যাতে এক থাকে, সিমিলার থাকে। এবং থার্ড যে মেথডটা খুবই ইম্পর্টেন্ট একটা মেথড, সেটা হচ্ছে বোথ সাইড অফসেটের মাধ্যমে। তো আমরা এই 3টা মেথডেই কিন্তু খুব ভালোভাবে দেখেছি। আমরা যদি ঠিকভাবে প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা যে কোনো জালি ডিজাইনই কিন্তু আমরা এই বোথ সাইড অফসেটের মাধ্যমে কিন্তু খুব ইজিলি কমপ্লিট করে ফেলতে পারি। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিছু জালি ডিজাইনের প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্ন ডিজাইনগুলো হচ্ছে কীভাবে রেডি করতে হয়, পাশাপাশি লতার যে ডিজাইনগুলো রয়েছে সেগুলোকে আমরা কিভাবে কমপ্লিট করতে পারি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। যাবার পূর্বে আবারও বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।